ঘুগনি বললেই আমার নিজের ছোটবেলার স্কুলের কথা মনে পড়া যায়। স্কুলের সামনে কাহুর ঘুগনি কি যে অতুলনীয় স্বাদ কি আর কোয়াম, তাই আজ খুব মিস করি। তাই নিজেই বানাই লইলাম। ঘুগনিটা সারা রাত ভিজাই রাখা, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়া 3টা সিটি মাইরা নামায় লন। একটা মিক্সি নিয়া পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা ও জল দিয়া একটা পেস্ট বানায় রাখা দিন। কিছুটা মাংসের তেল নিয়া টুকরা কইরা রাখা দিন। কড়াই বসায়া তো সরষের তেল গরম কইরা টুকরা করা আলু দিয়ে ভাজিয়া তুইলা রাখুন। গোটা গরম মশলা কুচি করা পেঁয়াজ ও আগে থেকে বাইটে রাখা মশলাটা দিয়ে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া লঙ্কার গুঁড়া নুন হলুদ টমেটো কুচি দিয়া কষায়া ভাজিয়ে রাখা আলু মাংসের তেল ও সেদ্ধ করা মটর দিয়া ভালো করে নাইড়া চাড়া জল দিয়া ফুটায় লন। তারপর গরম মশলা গুঁড়া ধনিয়া পাতা দিয়া নামায় লন। এরপর একটা কাগজের বাটির মধ্যে নিয়ে উপর দিয়ে একটা তেল দিয়া পেঁয়াজ কুচি ধনিয়া পাতা কুচি ভুজিয়া টক জল দিয়া খান। কি যে টেস্ট বন্ধু, কি আর কোয়াম, আমারই জিভে জল চলে আইলো। ভালো লাগলে লাইক আর ফলো করতে ভুলবেন না যেন।